আমরা দুইশোই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে ঠিক সন্ধে 6:30। আজকে আমরা কিন্তু ব্লগ নিয়ে নয়, আজকে আমরা একটা ইটিং গেম শো নিয়ে এসেছি উইথ পানিশমেন্ট। কিন্তু দুটোই কিন্তু খুব ইন্টারেস্টিং, পানিশমেন্টটাও খুব ইন্টারেস্টিং আর ইটিং শোটাও কিন্তু ইন্টারেস্টিং। তো বন্ধুরা কিন্তু তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, তাহলে কিন্তু মজাটা বুঝতে পারবে না। আর দেখতে দেখতে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই লাইকও কিন্তু করবে। তো বন্ধুরা আর কি কি খাবার রয়েছে, ইন্টারেস্টিং ভিডিওটা কি, অবশ্যই এটা সাসপেন্স, তো তোমরা দেখো। তো বন্ধুরা এই দেখো চলে এসেছি, বলেছিলাম হচ্ছে ইন্টারেস্টিং ইটিং শো। তো এই দেখো এখানে রয়েছে চপ আর এখানে রয়েছে হচ্ছে চা পাতা, আর দেখতেই পাচ্ছ এখানে ফুচকা, টক ঝাল উইথ আলু আছে, আলু মাখা, আর এখানে হচ্ছে পাতি লেবু, कम करने से पहले मुंह मीठा कर लो। সবার প্রিয়। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। তোমরা ভাবছো তো এইগুলো কি, এই তিনটে তো খাওয়ার জিনিস, আর তিনটে কি? তো এখানেই হচ্ছে গেমের ব্যাপারটা। তো এই দেখো এখানে আমরা চিরকুট রেখেছি, এই 6টা খাবারের নাম রয়েছে। তো ওই চিরকুট একবার আমার টার্ন হবে, একবার অসীমার টার্ন হবে। তো যার টার্নে যেটা পড়বে তাকে সেটাই খেতে হবে। যার টার্নে খারাপটা আসবে খারাপটা, যার টার্নে ভালোটা আসবে সে ভালোটা। তো বন্ধুরা আবার এখন স্টার্ট করা যাক। আমার চিরকুটটা তুলবে ও, তো কে আগে তুলবে সেটা কি করে করব? তো একটা প্ল্যান এসছে, ছোটোবেলায় করতাম, টিপ টাপ কাপড়া সাফ। তো ওর এসছে টার্ন, ও এখন তুলছে। বন্ধুরা দেখো দেখো বন্ধুরা লেবু পড়েছে, প্রথমেই লেবু পড়েছে। প্রথমেই খাবার খারাপ না। খাও লেবু খাও, একটু পুরোটা খেতে হবে। পুরোটা আপাতত খাওয়া তো স্টার্ট করো, তারপরে দেখছি বলবো। এত ভালো ভালো খাবার থাকতে এই লেবুটা। দেখো বন্ধুরা তোমাদের জন্য কি কি করতে হচ্ছে। বলেছিলাম বন্ধুরা ইন্টারেস্টিং গেম, এটা হচ্ছে ইন্টারেস্টিং গেম। আর পারবো না খেতে। छोड़ दो हाँ हाँ छोड़ दो हाँ हाँ और ঠিক আছে বন্ধুরা, বেশি কষ্ট দিয়ে লাভ নেই, তাও অনেকটাই খেয়েছে। এই দেখো মোটামুটি পুরোটাই খেয়ে নিয়েছে। তো বন্ধুরা ঠিক আছে, ওর টার্ন হয়ে গেল। এবার চিরকুটটা তুলবে অর্পিতা, দেখি কি পড়ে ওর। দেখি আমার কি হয়। ও তো লেবু পেয়েছে, আমি চাও। এই দেখো চাও, ওর একটু জেলাসি হচ্ছে। जली ना तेरी भी जली ना যেহেতু ও খারাপ পেয়েছে প্রথমেই। ঠিক আছে বন্ধুরা, খাবি একটু? দিলে খাবো না কেন? না দেবো না, ভিতরে লেবু খেয়ে একটু দিয়েই দি। ঠিক আছে একটু তুমি খা খা, দেবো না। কি বাজে। আলুর চপ, ও বাঙালির একদম প্রিয়। দে আমাকে একটু। দেবো? দিয়ে দি, একা একা খাবো, দিয়ে দি। বেচারা লেবু খেয়েছে প্রথমেই, আলু দিলাম। বন্ধুরা আমার টার্ন হয়ে গেল, আবার অসীমার টার্ন। নাও খুলে ফেলো। ঠিক আছে অসীম এবার খুলে দেখা। লঙ্কা। সব খারাপ খারাপ খাবারগুলোই আমার ভাগ্যে পড়ছে। ই বাবা, তো কিছু করার নেই, খেতে হবে। খাবো কি করে, একদম ঝাল ভালোবাসি না। ঠিক আছে এখানে বন্ধুরা দুটো লঙ্কা আছে, আমি ওর জন্য মাপ করে একটা লঙ্কা দিলাম, একটা লঙ্কা ছেড়ে দিলাম। কিছু করার নেই, টান এসছে, খেতেই হবে, আমাকে হলেও খেতে হতো। চলো শুরু করো শুরু করো। খেতেই হবে, অল্প একটুখানি খাই। না
হবে না কিন্তু, আর তো ইন্টারেস্টিং হবে না, না খেতেই কিন্তু হবে, খেতে হবে কিন্তু, তাই না? তোমরা বলো কিন্তু খেতে হবে তো। मिर्चे बुह बुह मिर्चे জলের বোতল রেডি করি একটু। এই যে বন্ধুরা দেখো একটা লঙ্কা খেয়ে बस নিয়েছি। দেখো বন্ধুরা সত্যি সত্যি খেয়ে নিয়েছে। খুব ঝাল বুঝতেই পারছি বাবা, একটা মোটা লঙ্কা, লঙ্কা কিন্তু বিশাল ঝাল। বন্ধুরা কিছু করার নেই, এটা গেম, করতেই হবে, আমাকে হলে আমাকেও করতে হতো। 3টে হয়ে গেল আর 3টে বাকি আছে। এবার অর্পিতা তুলবে, আমার তো সব খারাপ খারাপ খাবারগুলো পেলো, এবার দেখো কি পায়। ফুচকা दीदी वाह दीदी আজকে আমার কপালটাই ভালো। ঠিক আছে, আমি অসীমাকে দিয়ে খাবো, যেটা ঝাল লেগেছে। তো বন্ধুরা দেখো আমি এখন ফুচকা খাবো। এই দেখো ফুচকা, কি টেস্টি, উইথ আলু, আমি ফুচকা দেখে লোভ লাগছে, ফুচকা সামনে থাকবে। খাবি? একটা দি, ঝাল লেগেছে ওর, দুটোই খারাপ খারাপ এসছে, খারাপ লাগছে। বড় করে হাঁ করতে দেবো। একটাই তো, বাদ দেবো না কিন্তু, তা বলে। ও আলু মাখাটা সেই বন্ধুরা আমার ফুচকা কমপ্লিট হয়ে গেছে, আর 2টো খাবার রয়েছে, আবার অসীমার টান। দেখো কি আসে। পায়েস এতক্ষণ পর একটা ভালো हाय हाय इतना सुकून ভালো, লাস্টে গিয়ে মিষ্টি, মিষ্টি মানেই ব্যাস সুন্দর। পায়েস কিন্তু আমার প্রিয়, বলছিলাম আমার ভাগে একটু পায়েসটা পড়বে, ও পড়ছে। পায়েসের কাজু, ও হো মিষ্টি। আমার বেলা তো দিদিস নি। এত বাজে, ভালো লাগে বলে এমনি করছে। আমি কিন্তু তোকে ওকে খারাপ এসেছিল, তাও আমি দিয়েছিলাম, কত বাজে। নেবে এতবার করে যখন বলছিস না। হাতে কাজু আর কিশমিশ, বাকলি ফেভারিট। সেই চা পাতাটা মনে হয় কার ভাগ্যে কে জানি না। তোর ভাগ্যেই পড়বে, না আমি খারাপ খাবো না। তোকেই খেতে হবে এটা। এই যে বন্ধুরা দেখো পায়েস খাওয়া শেষ হয়ে গেছে। সবশেষ আর একটা বাকি আছে, জানি না এটা কার টানে আছে। তো বলেই দিয়েছিলাম, খারাপ যে খাবে তার কিন্তু আমি পানিশমেন্ট পান, যে ভালো খাবে তারই হবে, আমাকেই পেতে হবে পানিশমেন্টটা। ঠিক আছে, তাহলে আমি বেঁচে গেলাম। ঠিক আছে, বারবার তো এরকম হয় না, আবার নেক্সট ভিডিওতে হবে। ঠিক আছে ঠিক আছে, এবার কার্ড টান হয়, দেখি একটাই পড়ে আছে কার্ড টান। এটা কী করে হবে কার্ড টান? তার হবে। ঠিক আছে, যে ফার্স্টে ভাগ করে রেডি রেডি টান। না আমিই তুলেছি, ও বলেছে তোর মুখের কথাটা লেগে গেছে, খাবো। ও খেয়েছে, আমাকেও খেতে হবে। এই দেখো সুন্দর সুন্দর খাবার লাস্টে, ওটাই কিন্তু ভালো আছে। প্রথমে খারাপ খেয়ে লাস্টে মিষ্টি মুখ দিয়ে একদম শেষ করলো। আর তো পানিশমেন্ট হবে না, আর আমি ভালো খাবার দিয়ে শুরু করে লাস্টে খারাপ খেয়ে আর পানিশমেন্ট খেতে হবে। আয় কপাল। এই দেখো আমি এখন কাঁচা কাঁচা খাবো। একটু জল দিই ওকে। এই দেখো বন্ধুরা, খেয়ে নিয়েছি। নিয়েছি। কি করবো,
গেম করতেই হবে। তো বন্ধুরা গেম শেষ হয়ে গেছে, তো বুঝতেই পারছো কি বলেছিলাম আমরা ভিডিওর প্রথমেই, যে যার ভাগ্যে আজকে ভালো ভালো খাবার হবে সেই আজকে পানিশমেন্ট হবে। আমি তো বেশি ভালো ভালো খাবার খেলাম, তো পানিশমেন্টটা আমাকে পেতে হবে। লাস্টে থেকে খারাপই খেলাম। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, আর পানিশমেন্টটা কিন্তু দেখতেই হবে, খুব ইন্টারেস্টিং পানিশমেন্ট। তো বন্ধুরা স্কিপ কিন্তু কেউ করবে না, আর অবশ্যই টুক করে গিয়ে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবে, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একদম। তো বন্ধুরা পানিশমেন্টে আসছি, তোমরা সাথে থাকো। Few minutes later. তো বন্ধুরা চলে এসেছি আমরা পানিশমেন্ট নিয়ে। তো ভাবছো কি পানিশমেন্ট? পানিশমেন্ট তো ভেরি ইন্টারেস্টিং। এই দেখো একটা কালো ওড়না রয়েছে, সাথে রয়েছে হচ্ছে আইলাইনার, আর সাথে রয়েছে হচ্ছে লিপস্টিক। এটা দিয়ে কী হবে বলো তো? ওর চোখ আমি বেঁধে দেবো আর ও আমাকে সাজাবে। বুঝতেই পারছো কেমন সাজাবে চোখ বেঁধে। আমরা তো মেকআপ আর্টিস্ট এমনি ভালো সাজতে পারি, তার মধ্যে আবার কালো কাপড় বেঁধে আমাকে আবার সাজাবে। ঠিক আছে, পানিশমেন্ট নিতেই হবে। তো বন্ধুরা দেখতে থাকো আমাকে কীভাবে সাজায়। ওকে এখন বেঁধে দিচ্ছি, ও আমাকে সাজাক, তোমরা দেখতেই থাকো কেমন সুন্দর আমাকে সাজায়। এ দেখো বন্ধুরা চোখটা বেঁধে দিয়েছি, এবার আমাকে তৈরি হতে হবে সাজার জন্য। তো বন্ধুরা ও তো দেখতে পাচ্ছ যে আমাকে এগিয়ে দিতে হবে। এই যে আমাকে হিরোইন বানাতে যাবে। এই দেখো বাবা পুরো পেতনি। দেখো এইটা তাও মনে হচ্ছে একটু পদে, আর এইটা কোথায় করেছে, পুরো কেমন লাগছে। তো বন্ধুরা দেখি কেমন সাজালাম আমি, চোখটা খুলে নিই। ये क्या हो गया ओह কি সাজিয়েছি আমি পুরো পুরো একদম হিরোইন, ভূত হিরোইন। তো বন্ধুরা এখন এগুলো মুছে আসি, পুরো একদম কেমন লাগলো তোমাদের আমাদের এই পানিশমেন্টটা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। তো বন্ধুরা ঠিকঠাক হয়ে সামনে আসছি একদম। Few minutes later. তো বন্ধুরা আমি পুরো ধুয়ে টুয়ে চলে এসেছি, আমাকে তো কী সুন্দর লাগছিল তোমরা দেখতেই পেলে। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ইটিং গেম উইথ পানিশমেন্ট, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর লাইক করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর অনেক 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 শেয়ার করবে। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা এখানেই শেষ করলাম, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।